ওয়াও ওয়াও একটা কালেকশন কিন্তু একটা পিয়ানো আছে, এটা মেটালের, অনেক সুন্দর সাউন্ড হয়। বাচ্চাদের জন্য দুটো স্টিক আছে, স্টিক দিয়ে এগুলো বাজানো যাবে। এমন একটা গাড়ি, এটা প্রাইসটা আছে 2950 টাকা। এটাও ফুল মেটাল। ফুল মেটাল 350 টাকা। গাড়ি আছে, এটাও মেটালের, এটা আছে 2350 টাকা। এটা প্রাইস কত? এটা প্রাইসটা আছে হলো 850। $450 করে। তারপর হচ্ছে এটা আবার একটা মেটালের একটা গাড়ি আছে ব্ল্যাক, এটার প্রাইসটা আসবে গিয়ে 1450 টাকা। এটারও সাউন্ড মিউজিক হয়। লাইটিং এগুলো যেগুলো দেখতে আছেন এগুলো সবগুলোই মেটালের গাড়ি। এটা আবার এক্সক্লুসিভ, এটা একটা দরজা খুলে। এর প্রাইসটা হচ্ছে কি হলো 550। 5 এখানে নিউ একটা বাইক আছে, এটাও অনেক সুন্দর। এটা মেটাল বডি, এটা প্রাইসটা হচ্ছে 1150 টাকা। 1150 টাকায় সুন্দর এই ফুল মেটাল বডি এই বাইকটি অর্ডার করতে পারেন আপনারা। একটা গাড়ি আছে বকচে, আনকমন একটা গাড়ি, এটা প্রাইসটা আছে 2950 টাকা। এটাও ফুল মেটাল। 350 টাকা। একটা গাড়ি আছে, এটাও মেটালের, এটা আছে 2350 টাকা। তার ঘেট ধর, ওয়াও খুবই এলিগেন্ট একটা। ওয়াও প্রাইসটা এটা হচ্ছে যে 2350 টাকা। 350 টাকা। অনেক সুন্দর একটা গাড়ি। আছে, এটাও মেটাল বডির, এটাও দরজা গেট সবই ওপেন হবে। এটা প্রাইসটা হচ্ছে 2650 টাকা। 2650 টাকা। অনেক সুন্দর। ওয়াও তারপর এক আনকমন একটা গাড়ি আছে এক্সক্লুসিভ, অনেক সুন্দর একটা মডেল, এটাও মেটালের। এটা কত প্রাইস? এটা আছে যে 3050 টাকা। 3000। অনেক সুন্দর। চলবে, অনেক সুন্দর। এটা প্রাইস কত? এটা প্রাইসটা আছে হলো 850। আছে, এটা বাবুদের জন্য অনেক সুন্দর। ওয়াও ওয়াও একটা কালেকশন কিন্তু আপনার বাবুর জন্য দর্শক। এটা এটাকে বলে ডিজিটাল কয়েন। হ্যাঁ, টাকা দিলে টাকাটা নিয়ে দেখা। এই যে এটা 4টা জিরো দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিলে এটা খুলে আসবে। তারপর আপনি টাকাটা আবার দিবেন, ভিতরে আবার টাকাটা নিয়ে যাবে। এই যে টাকাটা নিয়ে গেল। ওয়াও উপর থেকে আবার কয়েন রাখা যাবে। এটা হ্যাঙ্গিং করে রাখা যাবে। দিতে পারবে। এটার ছোট বড় 3টে সাইজ হবে। ছোট বড়। এই যে সাইজ 3টে এখানে। আচ্ছা বড়টার প্রাইস কত? বড়টার প্রাইস হচ্ছে 1950 টাকা ভাইয়া। 1950 টাকা। তারপরটা হচ্ছে যে 2050 টাকা। তারপরটা হচ্ছে 1650 টাকা। জি, এখানে বিভিন্ন মেটালের টেবিল কালার কি এই তিনটেই अवेलेबल? যে 3টে অ্যাভেলেবল। এই তিনটে अवेलेबल কালার আছে। অল্প টাকার মধ্যে কিন্তু বাচ্চাদের জন্য এই ডিজিটাল কয়েন বক্স নিয়ে এখন থেকেই কিন্তু তার মধ্যে একটা সেভিংসের একটা
এটা নিতে পারেন মাত্র 1950। 1950, 2050, 1650, তিনটে 1650। ডিজিটাল এটিএম। এই যে গাড়ির প্রাইসটা এটা হচ্ছে ডেস্কে রাখার জন্য, এটা 2050 টাকা। এটা ফুল, এটা হচ্ছে মেটালের একটা গাড়ি, শোপিস। জি এন্টিক জি, এন্টিক কালার একদমই। জি, এটার একটা সাইজ আছে, এটার প্রাইস হচ্ছে 1850। খুবই সুন্দর। 950 থেকে শুরু করে 850 পর্যন্ত আপনার বিভিন্ন কালারের গিটার পাওয়া যাবে। যেমন বেবি বাচ্চাদের জন্য একটা টলি আছে, অনেক সুন্দর একটা টলি, মেয়ে বেবি বাচ্চাদের জন্য অনেক সুন্দর। এটা সাজাইলে একটা টলির মতো। এখানে এটা প্রাইসটা, এটা প্রাইসটা হচ্ছে 1850 টাকা। আমি বলছি খেলনা সবই আছে। বেবি বাচ্চাদের জন্য একটা আনকমন একটা পিয়ানো আছে, এটা মেটালের, অনেক সুন্দর সাউন্ড হয়। বেবি বাচ্চাদের জন্য দুটো স্টিক আছে, স্টিক দিয়ে এগুলো বাজানো যাবে। এটা কেমন প্রাইস? এটা প্রাইসটা আছে 1850 টাকা। 1850 নিচে মেয়ে বেবি বাচ্চাদের জন্য। তারপর আপনার একটা আনকমন একটা খেলনা আছে, সুই সুতো বলে। সুই সুতো। জি, সুই সুতো বলে। এটা নতুন, ভিতরে অনেক কিছু দেওয়া আছে, সুই সুতো দিয়ে সে কিছু অনেক কিছু বানানো যাবে। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে হলো 1450 টাকা। বিভিন্ন এরকম অনেকগুলো ব্রেসলেট টেসলেট এগুলো বানানো যাবে। ওকে, 1450 টাকা। এখান থেকে শুরু করি। এই যে সুন্দর এই গাড়িটা আছে, এটার প্রাইস 3250, 2350। এগুলো সবই হচ্ছে রিমোট কন্ট্রোল, রিচার্জেবল ব্যাটারি। সো ব্যাটারি নিয়ে কোনো টেনশন নাই, রিচার্জ করবে আর বাচ্চারা খেলতে পারবে। এইটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা গাড়ি, দেখতে খুবই সুন্দর। এটার প্রাইসটা তেমন ব্যাটম্যান 2250। ড্রোনের কালেকশনও কিন্তু আছে দর্শক। সো আপনারা কিন্তু ড্রোনও যদি নিতে হয় সেটাও কিন্তু এখানে পাবেন। সো গিফট আইটেম বলতে যা বোঝায় সব কিছুই কিন্তু এই অর্টিজান হ্যারোডসের মধ্যে পাবেন আপনার। লেগো, এই যে এগুলো বিভিন্ন সাইজের, বিভিন্ন এর অনেক লেগো, বিভিন্ন কোয়ান্টিটির। এটা আছে 322 পিস। 322। জি, 322 পিস। প্রাইসটা হচ্ছে 1950 টাকা। 1950। তারপরে একটা প্রাইস আছে যে হলো 2150 টাকা। এটাও লেগো, এটা বিভিন্ন সাইজের হবে, বিভিন্ন কালার আছে। এই যে এগুলো সবই বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের কিন্তু পেয়ে যাবেন আপনারা এই লেগো সেট। বেবি বাচ্চাদের ছোট ছোট এগুলো হচ্ছে বেবি বাচ্চাদের জন্য ঘাড়ি। এগুলো মেটালের অনেক সুন্দর ঘাড়ি। 100 থেকে শুরু করে আপনার 3500 পর্যন্ত আপনার গাড়ি আছে। আমি নিউ একটা গাড়ি দেখাচ্ছি আপনাকে, অনেক আনকমন একটা গাড়ি। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে হলো 3250 টাকা। এটা আনকমন একটা এক্সক্লুসিভ একটা গাড়ি। আরো ফাংশন আছে, ভিতর থেকে আপনার এখান থেকে ধোঁয়া বের হয়। এই যে ফুল মেটাল। এটা ব্যাটারি আছে, একটু চালান। এই যে অর্ডার ওয়াও, একটা কালেকশন। এটা আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। অনেক সুন্দর একটা গাড়ি। এটা আপনার বাসার জন্য নিতে পারেন বা অফিসের ডেস্কেও কিন্তু সাজিয়ে রাখার জন্য একটা যথেষ্ট সুন্দর একটা জিনিস। বড়টা প্রাইসটা আছে 1750 টাকা। 1750 টাকা প্রাইস। এটা প্রায় যে আর এটা প্রাইসটা আছে 1650 টাকা। 1650। বিভিন্ন প্রাইজের অনেক সুন্দর খেলনা। এটা প্রাইসটা হচ্ছে যে 950। এটা হচ্ছে মেকআপ বক্স।
হ্যাঁ ইউজ করা যাবে। ওকে, ইউজ করা যাবে মেকআপ বক্স। আচ্ছা, দেখতো খেলার এটার অনেকগুলো কালার আছে। রাইট, অনেকগুলো কালার আছে, রাইট। কয়টা কালার আছে এটার? এটার 4টা কালার আছে এটার। এটা 4টা কালার আছে। জি, খুবই সুন্দর, খুবই সুন্দর এটা কালেকশনটা। এটা কি? এটাও কি মেকআপ? এটা মেকআপ সেট, এটাও ইউজ করা যাবে। ওকে, এটাও মেকআপ। এইটা দর্শক, যেটা আপনার ভালো লাগে সেটা কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন হোয়াটসঅ্যাপের থ্রুতে। তার এটাও মেকআপ অনেক সুন্দর। নাইস, নাইস, ওয়াও। দর্শক ভালোভাবে দেখুন, জিনিসটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ এবং খুবই সুন্দর। আপনার বাচ্চাদের জন্য কিন্তু এটা অর্ডার করে ফেলতে পারেন। খেলনা এটা হয়েছে মালয়েশিয়ানটা, অরিজিনালটা 300 করে প্রাইস পার পিস। It's 300.